আসলে দেখুন হাওড়ে বেশ পরিমাণে ঢেউর কারণে আমি এখানে টিকে থাকতে পারছি না। আর দেখুন এই যে জঙ্গলগুলো আসলে এটা হচ্ছে সামুদ্রিক পাহাড়ের হয়ে থাকে। এই জঙ্গলগুলো আমাদের হাওড়ে হয়েছে আর এই জঙ্গলগুলোর মাঝখানে বেশ পরিমাণে মাছ লুকিয়ে থাকে আর সেটাকে আমরা এবার এখানে হাত দিয়ে ধরবো। চলুন তাহলে। আসলে এই ঝোপগুলোর মধ্যে বেশ পরিমাণে মাছ লুকিয়ে থাকে। ও মাই গড, দেখুন এটাতে মাছ রয়েছে কিন্তু আমি ধরতে পারছি না, তার কারণে এগুলোর যে এই ধার রয়েছে এটি লেগে আমার হাত কেটে যাওয়ার মতো অবস্থা। চলুন। ও মাই গড, ও দেখুন এই বিল্লাগুলোর মাঝখানে অনেক মাছ লুকিয়ে রয়েছে। ও মাই গড, বেশ পরিমাণে স্রোত হচ্ছে আর এখানে অনেক পরিমাণে ঢেউ, তার কারণে আমার মাছ ধরতে অনেকটা অসুবিধা হচ্ছে আর বেশ কষ্ট করে মাছ ধরে আপনাদেরকে দেখাবো। দেখুন মনে হচ্ছে এখানে বেশ পরিমাণে মাছ রয়েছে আর এটাকে আমি ধরবো। আমি কিছু মাছ ধরতে পেরেছি। ও মাই গড, আর এখানে টিকাই বেশ মুশকিল। আর চলুন আপনাদেরকে দেখাই। দেখুন আমার দুই হাতে বেশ পরিমাণে মাছ রয়েছে আর এই মাছগুলো এই ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। আর চলুন দেখুন কী পরিমাণে মাছ পেয়েছি আমি একসঙ্গে, কতগুলো মাছ। এগুলো আমরা কি খলসা মাছ বলে থাকি আর এটাকে আমরা বাংলা ভাষায় পুঁটির মাছ বলে থাকি। চলুন তাহলে এটাকে রেখে দেবো, আবার পরবর্তীতে আপনাদেরকে ধরিয়ে দেখাবো। দেখুন এগুলো সবগুলো একবার আমার হাত থেকে চলে যাওয়ার চেষ্টা করতেছে। চলুন এটাকে রেখে দেবো আমার এই বালতিটিতে আর তারপরে আপনাদেরকে আরও মাছ ধরে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। আর ও মাই গড, দেখুন হঠাৎ করেই আসলে হাওড়ে বেশ পরিমাণের ঢেউ শুরু হয়ে গেল আর মনে হচ্ছে মারাত্মক পরিমাণের বাতাস উঠতেছে। আসলে খুব একটা ভয়ঙ্কর, এখানে থাকা অনেকটাই ক্ষতিকর যুক্ত হতে পারে, কিন্তু আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে কিছু, আর এখানে কিন্তু আমার জন্য খুব কষ্টকর। চলুন তার কারণে আমরা সামনের ভিত্তিতে দেখবো আর কোনো মাছ পাওয়া যায় কিনা আর এটাতে দেখবো। চলুন আসলে আমি যতই সামনের দিকে এগোচ্ছি আসলে বেশ পরিমাণের নিচু আর এখানে টিকে থাকা আমার জন্য বেশ কষ্টকর। দেখুন এখানে বেশ পরিমাণে নিচু আর এখানে আমাকে ডুব দিয়ে মাছ ধরতে হবে। চলুন তাহলে ডুব দেওয়া যাক। মাছ লুকিয়ে রয়েছে, এটিতে আপনাদেরকে ধরিয়ে দেখাবো আর আমার নিঃশ্বাসটা বেশক্ষণ নিতে পারছি না। চলুন তাহলে আবার যাওয়া যাক। ও আসলে দেখুন হাওড়ে বেশ পরিমাণে ঢেউর কারণে আমি এখানে টিকে থাকতে পারছি না। আর চলুন একটি মাত্র মাছ আমি পেয়েছি, এটি আপনাদেরকে দেখাতে চলেছি। নিচে খাদে আটকে রেখেছি এবং আমি এটি ডুব দেওয়ার পরে আপনাদেরকে উঠিয়ে দেখাবো। চলুন তাহলে নিচে প্রবেশ করা যাক এবং এটিকে জানা যাক। ও দেখুন এটি বেশ